তাহলে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে। এটা হলো একটা $300 মিলিয়ন ইয়ট। আর এখানে রয়েছে 50 জন ক্রিউ মেম্বার তোমাকে যে কোনো রকম সাহায্য করার জন্য। প্রচুর লাক্সারিয়াস রুমস আর 9টা মাস্টার বেডরুমস। ও মাই গড! আপনাদের স্বাগত আমি জানাই। সত্যি এখান থেকে বোটের টপটা এটি দেখতে হলো পাচ্ছি না। পৃথিবীর মধ্যে 69তম লার্জেস্ট বোট। আচ্ছা, আপনি কি সত্যি বলছেন? হ্যাঁ, এটা তো হ্যাঁ। দারুণ ব্যাপার। এখানে আছে 6টা ফ্লোরস, একটা ম্যাসিভ পুল আর একটা হট টাব, সঙ্গে আছে সুন্দর ভিউ। এটা তো দারুণ। এটা তো দারুণ। এই বোটটা আমার সব থেকে ভালো এই লেগেছে। $300 মিলিয়ন ইয়টে একটা জিম আছে যেখান থেকে সমুদ্রের একটা সুন্দর ভিউও পাওয়া যায়। কি ভাই, আমার বোটেও জিম থাকলে আমি ওয়ার্কআউট করতাম। একটা মুভি থিয়েটার যেখানে আমরা যখনই কিছু দেখি জানলাগুলো অটো ডার্ক হয়ে যায়। এমনকি টেবিলগুলোর মূল্য হলো $3 মিলিয়ন। আর পিয়ানো নিজে নিজেই বাজে। আমি এরকম একটা বাড়িতে নিয়ে যাব। সব ছেলেরাই স্পা নিতে চলে গেছে। আমার সাথে এসো। ও, তুমি এখানে চুল কাটছো? হ্যাঁ। কার্ল এখন সানার ভিতরে। তুমি বেঁচে আছো? তাই তো মনে হচ্ছে। ওকে দেখে কমফোর্টেবল মনে হচ্ছে না। আর আমি জানতামই না যে নোলান কোথায় আছে।